আজ আমরা সাগরের একটি মাছ নিয়ে কাজ করব। সেটা হচ্ছে টেকচাঁদা মাছ। রূপচাঁদা মাছের একটি প্রজাতি। রূপচাঁদা মাছটা বড়, এটা দেখেন খুব ছোট। আমরা এইটা নিয়ে কাজ শুরু করব। তো মাছগুলো প্রথমেই কেটে নিতে হবে সুন্দর করে, হ্যাঁ, যেন এতে কোনো অবাঞ্ছিত যে জিনিসগুলো আছে যেগুলো আমরা সচরাচর ফেলে দিই, এগুলো আমরা ফেলে দিব। প্রথমে ফেলে দিব, তারপরে আমরা ভালো করে এগুলো ধুয়ে নিব। হ্যাঁ, তারপর পানিটা ঝরাবো। তারপর আমরা এটা সাথে হলুদ এবং লবণ দিয়ে মাছগুলো মিক্স করে নিব। হ্যাঁ, যেন মশলাটা হয়, ভাজাটা যেন ভালো হয়। পরিমাণ মতো আপনারা লবণ এবং ইয়ে দেবেন। তারপর এই পর্যায়ে আমরা মাছগুলো ভাজা করে নিব। হ্যাঁ, সম্পূর্ণ মাছগুলো ভেজে নিব। ভাজার সিস্টেমটা আমরা সবাই জানি। সুন্দর করে ভেজে নেবে, ভেজে আলাদা একটা পাত্রে উঠিয়ে নেব। তারপর আমরা পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার মাছের ভাজা তেলে পেঁয়াজটা ছেড়ে দিব, যেন ওইটার সেন্ট মানে ফ্লেভারটা থাকে। তাহলে ওখানে আমরা পেঁয়াজটা অল্প হলুদ এবং লবণ দিয়ে পেঁয়াজটাকে আমরা ভালোভাবে ভেজে নিব। একটু সময় নিয়ে আমরা ভেজে নিব। আপনি যে কোনো তেল ইউজ করতে পারেন, যে কোনো ধরনের তেলে আপনি ইউজ করতে পারেন, এটা আপনার রুচির উপর নির্ভর করবে। তারপর আমরা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে আবার নাড়াচাড়া করে এটাকে লাল লাল বাদামি করে নিব। হ্যাঁ, ইচ্ছে মতো ভেজে ভাজাটা যখন মনে করবেন হয়ে গেছে, তখন আমরা মশলা এই পর্যায়ে আমরা দিব আদা এবং রসুন। তারপর রসুন এবং আদাটা মিক্স করার পর একটু ভাজা হলে আমরা পানি দিয়ে দিব। দেখছেন আমরা পানি দিয়ে দিচ্ছি। আমরা আবার একটু লবণ দিব, তারপর হলুদ দিব। এ পর্যায়ে আমরা গুঁড়ো মশলার মধ্যে এখানে আমরা দিয়েছি হলো ধনে, জিরা এবং মরিচের গুঁড়ো মিশিয়ে নিলাম। তারপর অনেকক্ষণ আমরা এটা কষাবো, ডেকে দিব ডাকনা দিয়ে। তারপর কষাবো। তারপর একটু পরে আবার ডাকনাটা উঠিয়ে আমরা আবার একটু কষিয়ে নিব। পরিমাণ মতো মশলাগুলো দিয়ে আমরা এটা নাড়াচাড়া করে নিব। তারপর একটু ডেকে দিব। ডেকে দেওয়ার পরে 2 মিনিট অথবা 3 মিনিট পরে আবার উঠাবো। তারপরে আবার নাড়াচাড়া করে দিব ভালো করে, মশলাটা যেন মিক্স হয়ে যায়। মশলাটা মিক্স হয়ে গেলে আমরা ফ্রাই করা মাছগুলো এখানে রেখে দিব। অর্থাৎ ভাজা মশলাটার উপরে আমরা ফ্রাই করা মাছগুলো ছেড়ে দিয়ে এবার আমরা ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে ডেকে দিব। ডেকে দিয়ে আমরা 3-4 মিনিট পরে আবার উঠাবো। উঠিয়ে আবার 2 বা 3টে কাঁচামরিচ দিবেন। আপনি ঝাল কম হলে প্রথমবার দিয়েছেন, আর দেওয়ার দরকার নেই। এই পর্যায়ে আবার আপনি 2 মিনিট পর পর পরিমাণ মতো পানি দিয়ে মাছগুলো ভালো করে কষিয়ে নেবেন। এই পর্বটা মাছগুলোর ভিতরে মশলার ফ্লেভারটা ঢুকে যাবে। তারপর আমরা আলতু করে পুরো কড়াই জুড়ে আমরা মাছগুলোকে সুন্দরভাবে বসিয়ে দেব, ডেকে দিব। ঢাকনাটা উঠিয়ে আবার আমরা মিক্স করে নিব। হ্যাঁ, প্রয়োজন আলতু করে দিতে হবে, যেহেতু সাগরের মাছ কাটা অনেক নরম হয়। আর এখানে একটু বলে রাখি, সাগরের মাছ শরীরের জন্য অত্যন্ত উপকারী। হ্যাঁ, তো আমরা রমজান উপলক্ষে রেসিপিটা নিয়ে আসলাম। এটা শরীরের জন্য বেশ উপকারী। এবং লবণের কথাটা বলে দেবে, যেহেতু সাগরের মাছে লবণের পরিমাণ বেশি থাকে, সেই জন্য আপনার পরিমাণ মতো লবণটা বারবার চেক করে তারপরে মিশিয়ে নেবেন। ভাজাটা যখন লাল হয়ে আসবে, যে প্রায় হয়ে গেছে এমন 80% বা 90% রান্না প্রায় কমপ্লিট, তখন আমরা ধনে পাতাগুলো মিক্স করে নিব। ধনে পাতাগুলো মিক্স করে প্রথমে উপর দিয়ে জাস্ট ডেকে দিব। তখন আমরা নাড়াচাড়া করব না। ধনে পাতাগুলো উপরে সুন্দরভাবে বসিয়ে দিয়ে আমরা ডেকে দিব। ডেকে দেওয়ার পরে ওই ফ্লেভারটা মাছের গায়ে পর্যন্ত পৌঁছে যাবে। তারপরে আমরা ঢাকনাটা তুলে তারপর আলতু করে আমরা মাছটা নেড়ে চেড়ে ধনে পাতাগুলো একটু মানে আমাদের মশলা এবং মাছের সাথে যেন লেগে যায় এবং মিক্স হয়ে যায়, আমরা একটু হাত নেড়ে চেড়ে সুন্দর করে আমরা এটা বসিয়ে দেব। তারপর আমরা ডেকে দিয়ে একটু সময় অপেক্ষা করব, যেন ধনে পাতার সেন্টটা মাছ এবং আমাদের যে
মশলাগুলো দেওয়া হয়েছে, পেঁয়াজ থেকে শুরু করে সবগুলোর সাথে যেন এটা মানে লেপটে লেগে যায়। আর রান্নার চূড়ান্ত পর্বে আমাদের রান্নাটা এইরকম হয়েছে, অর্থাৎ এই রেসিপিটা হচ্ছে টেকচাঁদা মাছের দু পেঁয়াজা। আর আমাদেরকে উৎসাহ প্রদান করার জন্য যদি আমাদের এই রান্না, আপনাদের কাছে এই রেসিপিটা অনেক ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং পরবর্তীতে কোন ধরনের রান্না আপনারা দেখতে চান তাও আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন সবাই, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।